नमस्कार बंधुरा देश और देशेर बाइरे जारा आमार चैनेले भिडियोटी देखछेन सबाइके आमार चैनेले स्वागत जानाई। आपनादेर साथे रयेछि आमि अभिजित। आजकेर आबारो चले एसेछि नतुन एकटी प्रब्लेम निये सल्यूशन करार जन्य आपनादेर सामने। तो चलुन आजकेर विषयटी शुरू करा जाक। तार आगे आमार चैनेले जारा नतुन अवश्यई आमार चैनेलटिके सबस्क्राइब करबेन, कारण पाखी पालन संक्रांत विभिन्न रकम विषय निये आमार चैनेले आमि आलोचना करते थाकि। तो चलुन बंधुरा आजकेर भिडियोटी शुरू करा। बंधुरा सबार आगे जे प्रब्लेमटी निये आलोचना करब सेटी हलो एদের যে বাসায় যে ইঁদুর প্রবলেম। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি কতটা ইঁট দিয়ে চাপা দিয়ে রেখেছি, তা সত্ত্বেও কিন্তু ইঁট সরিয়ে কিন্তু ইঁদুর ভেতরে চলে এসেছে, এসে কিন্তু এই ধানের গন্ধে চলে এসেছে। এই জাভাকে কিন্তু ধান খাওয়াতে হয়, আর সেই ধানের গন্ধে কিন্তু ইঁদুর খুব উৎপাত করে। এই সমস্ত খুঁটির গোড়া থেকে কিন্তু ইঁদুর ঢোকে, খুঁটির গোড়াগুলো কেটে কিন্তু গর্ত করে সোর্স করে কিন্তু ওরা ইঁদুরগুলো ভেতর দিকে ঢোকে। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কোনো কারণে সরিয়ে কোনো মতে কিন্তু গর্ত শুরু করবে এরা, আর গর্ত শুরু করতে করতে ওই গর্ত দাঁত দিয়ে কেটে কেটে কিন্তু বড় করে তুলবে। তারপরে কিন্তু এরা কিন্তু মেরে ফেলে বাচ্চাকে, আর বাচ্চা টেনে নেয়, ধান খেতে থাকে। এরা সমস্ত যত ধান খেতে দেওয়া হয় পাখিদেরকে, এরা এসে ওই সমস্ত ধান খেতে থাকে। বন্ধুরা এই ইঁদুর কিন্তু খুব জ্বালাতন করে। আপনি ঘর যদি ভালো করে না করেন তাহলে কিন্তু ইঁদুরে সব ধ্বংস করে ফেলবে ধীরে ধীরে। বন্ধুরা আর যে 2 নম্বর প্রবলেম, বন্ধুরা এই 2 নম্বর প্রবলেমটি হলো এরা কিন্তু এদের যে হাঁড়িতে এই দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা করেছে, এখানে কিন্তু একটা বাচ্চা রয়েছে, এখানে 2টো বাচ্চা ছিল আগে। এরা কিন্তু ওই বাচ্চা এর যে অল্প বয়সী বাচ্চা কিন্তু একা একা কিন্তু হাঁড়ির বাইরে বের হয়ে আসে। সেটা কি কারণে বার হয়ে আসে সেটা আমি জানি না। তো আমি যখন বাড়িতে থাকি না, কিছুটা সময়ের পর যখন বাড়িতে আসি, যখন দেখি ফার্মে বাচ্চা মরে নিচে পড়ে আছে। কি ব্যাপার জানি না, এরা কিন্তু প্রায় হাঁড়িতে আমার হয়ে থাকে বাচ্চা বেরিয়ে বাইরে মরে পড়ে থাকে। তো দেখতে পাচ্ছি যে এগাত্রা বাচ্চা বেঁচে আছে, তারপর সেও 2 দিন পর গায়েব হয়ে যায়। সে কখন মরে যায়, কখন তার মা বাবা মেরে ফেলে, এই প্রবলেমটা কিন্তু হতে থাকে। তো এটা বেশিরভাগ হয় কলোনি সিস্টেমে, স্কেচ সিস্টেমেও হয়ে থাকে। বন্ধুরা জাভার বাচ্চা খুব ভালো প্রোডাকশন, ভালো কিন্তু বেশি বাচ্চা হয়, বাচ্চা খুব সুস্থ সবল সব কিছু হয়। বাচ্চাকে খাওয়াইয়েছে কীভাবে আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চার পুরো পেট ভর্তি হয়ে আছে। তো বন্ধুরা সব কিছু ঠিকঠাক আছে, তারপরে কিন্তু এরা কিন্তু দেখবেন কিছুদিন পর বাচ্চাগুলো কিন্তু একটু বড় হয়ে এলে বের হয়ে আসবে। তারপরে কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু বের হয়ে এসে অল্প বয়সে কিন্তু নিচে নেমে আসবে, নিচে নেমে এসে কিন্তু ওরা কিন্তু মরে যেতে থাকবে। আমি তো সবসময় ফার্মের ধারে কাছে থাকবো না, যে কোনো সময় ওরা যে কোনো একটা বাচ্চা বা 2টো বাচ্চা বের হয়ে এসে বাইরের নিচে বসে থাকবে বা যে কোনো কোনায় ঢুকে থাকবে। তো সেটি ওদের মা বাবা যদি দেখতে পেলো খাওয়ালো, নয়তো ওরা চুপচাপ বসে থাকলো। তারপরে কিন্তু যদিও অসুস্থ হয়ে বের হয়ে এলো, তারপরে সবাই মিলে ঠোকরাঠুকরি করতে করতে কিন্তু ওই বাচ্চাটিকে মেরে ফেলে। তো বন্ধুরা জাভার এই প্রবলেম, যে বাচ্চা মরে যাওয়ার প্রবলেমটা খুব একটি খারাপ জিনিস। তো এই জন্য যারা নতুন বন্ধুরা জাভা পালন করবেন বলে ভাবছেন, তো বন্ধুরা একটু সাবধান হয়ে যান। জাভা কিন্তু স্কেচ সিস্টেমে করলে খুব ভালো হয়, কলোনি সিস্টেমে করলে যাদের ভাগ্য জোর বা ফার্ম খুব ভালো হয় বা এমনি যাদের কপাল ভালো, সেই সমস্ত লোকের কিন্তু কলোনি সিস্টেমে জাভার বাচ্চা কিন্তু খুব ভালো হয়। তো জাভার বাচ্চা বেশিরভাগ যারা এক্সপিরিয়েন্স বা খুব ভালো ব্রিডার, সে সমস্ত বন্ধুরা জাভা কিন্তু স্কেচ সিস্টেমে পালন করেন। আলাদা আলাদা করে 2টো জোড় মিল করে কিন্তু স্কেচ করে করে ওনারা রাখেন। তো সে সমস্ত বন্ধুদের আপনারা প্রোডাকশন গিয়ে দেখতে পারেন, সমস্ত বাচ্চা প্রায় বেঁচে থাকে, আর ওরা খাওয়ায় ভালো বাচ্চাগুলোকে, আর এদের কিন্তু প্রোডাকশন কিন্তু ভালো পায়। আর তাছাড়া আপনি যদি কলোনি সিস্টেমে এইভাবে কিন্তু ছেড়ে পালন করেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা বাঁচানো দুষ্কর হয়ে পড়বে। এরা কিন্তু বাচ্চা মেরে ফেলে খুব। এরা হয়তো মারে না, বাচ্চাগুলো অল্প বয়সে বের হয়ে আসে, আর আপনি বুঝলেন যে বাচ্চাটি অল্প বয়সে বের হয়ে এসছেন, আপনি দেখতে পেলেন, তারপরে কিন্তু বাচ্চাটিকে আপনি যখন হাঁড়িতে ঢুকিয়ে দিয়ে আপনি কোথাও চলে যাবেন, আবার দ্বিতীয়বার দেখবেন ওই অল্প বয়সী বাচ্চাটি বাইরে বের হয়ে এসে যে কোনো কোনায় বসে আছে, অথবা সবাই মিলে ঠুকরে কিন্তু ওকে মেরে ফেলেছে। সেই জন্য কিন্তু সতর্ক হয়ে কিন্তু এদের পালন করতে হবে। জাভা পালন করাটা কিন্তু অতি সহজ জিনিস, যেরকম একটু এই রিস্কও আছে। এই রিস্ক বলতে এদের বাচ্চাগুলো এরা সহজে বাঁচায় না, বাচ্চাগুলো খুব খানিকটা বড় করে তুলে লাস্ট মাথায় কিন্তু মেরে ফেলে, বা ওরা অটোমেটিক মরে যায়।
যে কোনো প্রবলেমে কিন্তু আপনি ওই বাচ্চাটিকে হারাতে পারেন। তো বন্ধুরা, আমি এতদিন ধরে পালন করছি, আমার খুব একটা বাচ্চা পাওয়া বা লাভ হয়নি। কারণ আপনাদেরকে ভিডিওতে সবসময় দেখাতে থাকি যে এতগুলো বাচ্চা হয়েছে, এতগুলো সব কিছু ডিম দিয়েছে, আপনারা সব কিছু দেখেন, তারপরে কিন্তু ওই বাচ্চাগুলোকে কিন্তু পাওয়া যায় না। বাচ্চাগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু বের হয়ে এইভাবে কিন্তু মারা যেতে থাকে, অথবা ওদের মা বাবারা ঠুকরাঠুকরি করে বা আরও অন্যান্য যে পাখিগুলো সাথে রয়েছে সে সমস্ত পাখিগুলো ওদের ঠুকরাঠুকরি করে ওই বাচ্চাগুলোকে কিন্তু মেরে ফেলে। এটা একটা বড় প্রবলেম। আর এই ইঁদুরের প্রবলেম, এটাও বড় প্রবলেম। আপনি দেখতে পাচ্ছেন এই ধানের গন্ধে কিন্তু ইঁদুর চলে এসে কিভাবে ইঁট সরিয়ে ফেলেছে। এত বড় বড় ইঁদুর কিন্তু সোর্স করে কিন্তু চলে আসতেছে। তো আমার ঘরটিকে যেহেতু রিপেয়ারিং করা হয়নি, আমি অন্য একটি কাজ করি, অন্য একটি কাজে ব্যস্ত থাকি, সেই জন্য কিন্তু ওই রিপেয়ারিংয়ের কাজটা কিন্তু করে উঠতে পারিনি। একটা টাইম বার করে কিন্তু আমাকে রিপেয়ারিং করতে হবে যদিও। তাছাড়া এদের বাচ্চা বাঁচানোর এই যে প্রবলেম, বাচ্চা কিন্তু অত সহজে বাঁচায় না। আপনি কিন্তু লাভও করবেন না, লসও করবেন না, এরকম একটা মুহূর্ত হয়ে থেকে যাবেন। বন্ধুরা, একটু সাবধান হয়ে পাখি পালন করুন। আর জাভা যদি পালন করবেন, স্কেচ সিস্টেমে পালন করুন, খুবই ভালো। কলোনি সিস্টেমে পালন করবেন না, স্কেচ করুন, পালন করুন, আর ভালো প্রোডাকশন পান। আশা করি ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। তো টাটা, বাই বাই, জয় হিন্দ।